হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল যে আর মিনিং। আজকে যে শব্দটি নিয়ে জানবো তা হচ্ছে হিঞ্জ, যার বাংলা কবজা, নির্ভর করা, কবজা পড়ানো। নিচে দুটি এক্সাম্পল দেওয়া হয়েছে। এক্সাম্পল 1, দ্য ডোর ক্র্যাকড অ্যাজ ইট ওপেন্ড অন ইটস রাস্টি হিংস। দ্য ডোর ক্র্যাকড অ্যাজ ইট ওপেন্ড অন ইটস রাস্টি হিংস। অর্থ, দরজাটি তার মরিচা কবজায় খোলার সাথে সাথে ক্রিক করে উঠল। Example 2, the success of the project hinges on the completion of this task. The success of the project hinges on the completion of this task. অর্থ, প্রকল্পের সাফল্য এই কাজটি সম্পূর্ণ করার উপর নির্ভর করে। ধন্যবাদ।